হ্যালো বন্ধুরা, আজকে দেখো মা নিয়ে নিয়েছে সুজি। আর এই সুজি দিয়ে মা নাকি বানাবে খুব টেস্টি একটা রেসিপি। তো চলো দেখে নিই মা আজকে ঠিক কি টেস্টি রেসিপি বানাচ্ছে। তো প্রথমেই মা কড়াইয়ের মধ্যে সুজিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পিঠের রস দিয়ে দিল। এবার সুজির মধ্যে পরিমাণ মতো গোলা আমুল দুধ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সুজিটা হয়ে গেলে নামিয়ে নিল। পর থেকে মা হাতের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে সুজির মন্ড থেকে অল্প একটু করে সুজি নিয়ে গোল গোল করে বলের মতো বানিয়ে নিচ্ছে। আমি তো বুঝতেই পারছিলাম না মা আজকে ঠিক কি বানাতে চলেছে। তো যাই হোক, এবার মা সুজির বলগুলোকে দেখি লাল লাল করে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আর এই দেখো ভাজা হয়েও গেছে। তারপর থেকে আবার কড়াইতে জল দিয়েও বেশি করে একটু চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে উপর থেকে একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে চিনির রস বানিয়ে নামিয়ে নিল। এবার ওই চিনির রসের মধ্যে সুজির বলগুলো ডুবিয়ে দিয়ে মা বলল এটা বিট সুজির পান্তুয়া। আর এটা দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি। তাহলে আমরা সবাই মিলে এটা খেতে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।